হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখার জন্য 4 ফিট বা 4 ফিট একটি ওয়ালকে কাটিং করে আমরা নতুন উইন্ডো বানাবো। তো আপনার ভিডিও শুরুতে শেষ পর্যন্ত দেখুন আমরা কীভাবে ওয়ালটা কাটিং করি। এটা দেখতে পাচ্ছেন 14 ইঞ্চির ওয়াল কাটার মেশিন। এই ওয়াল কাটার মেশিনে আপনার 5 ইঞ্চি ডিপ কাটবে, আর ওয়ালটা আপনার 5 ইঞ্চি আছে। এর জন্য আমরা খুব সহজে ওয়ালটাকে কাটিং করব। তো আপনার ভিডিওটি দেখুন, ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার চ্যানেলে আপনারা প্রত্যেক দিনটার জন্য নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আর দেখতে থাকেন কীভাবে আমরা কাটিংটা করি।